শীত পড়ার সময় থেকেই আমাদের একটা চিন্তা কিন্তু থেকে যায়, সেটা হলো সর্দি কাশি বা জ্বরের মতো অসুখে ভোগার সমস্যা। হ্যাঁ, শীতকাল কিন্তু শুধুমাত্র পিকনিক বা বেড়াবার আনন্দটা আনে না, সাথে করে আগে বলা এই সমস্ত ভোগান্তিগুলোও বয়ে আনে। এই সময়ের খুব কমন কিছু শারীরিক সমস্যা হলো নাক থেকে কাঁচা জল পড়া, অথবা তার থেকে একটু বেশি সর্দি, হাঁচি, কাশি, গলা ব্যথা, গলা বসে যাওয়া এগুলো, অথবা খুব বেশি হলে অল্প জ্বর। আবার এখন তো ভাইরাসের প্রকোপে এই সমস্ত সমস্যাগুলোই মারাত্মক আকার ধরছে। আমরা যখন এই সব সমস্যায় ভুগতে থাকি তখন বেশিরভাগ সময় আমরা নির্ভর করি বাজার চলতি কিছু ওষুধপত্রের ওপর, বা সমস্যা যদি খুব গুরুতর হয় তখন অ্যান্টিবায়োটিক্সের ওপরে। এই সমস্ত ওষুধের কিন্তু অনেক সময় অনেক সাইড এফেক্টস থাকে শরীরের ওপর, আর এগুলো সর্দি কাশিকে ওপর থেকে সারালেও এর মূল কারণকে কিন্তু একেবারে রুট থেকে ভালো করে ফেলতে পারে না। অথচ খুব সহজে ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করে আমরা কিন্তু এই সমস্ত সমস্যার থেকে সহজেই দূরে থাকতে পারি। কিভাবে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি এরকমই কিছু স্টেপ বাই স্টেপ প্রসিডিওরের কথা বলবো, আর একই সাথে কিছু আয়ুর্বেদিক অনুপানের কথা বলবো, যেগুলো খেয়ে এবং যে সমস্ত প্রসিডিওর ফলো করলে আমরা কিন্তু ওষুধপত্রের সাহায্য ছাড়াই এই সমস্ত সমস্যাকে একেবারে জড় থেকে সারিয়ে ফেলতে পারবো। ঠান্ডা লাগার সমস্যার সময় সকালে ঘুম থেকে উঠে কিছু স্টেপস ফলো করলে কিন্তু সর্দি কাশি খুব সহজেই চলে যায়। এর ভেতর 1 নম্বর হচ্ছে যে কোনো ধরনের আয়ুর্বেদিক ভেষজ চা খাওয়া। আমি এখানে 3 রকমের ভেষজ চায়ের কথা বলছি, যেগুলো এই সমস্যার সময় খেলে কিন্তু খুব তাড়াতাড়ি উপকার পাওয়া যায়। এই সব ধরনের চাই কিন্তু সহজে ঘরে পাওয়া যায় এমন জিনিস দিয়ে চটপট বানিয়ে ফেলা যায়। এই চা বানাতে লাগে তুলসী পাতা, পাতিলেবু, গোলমরিচ, আদা কুচি, হলুদ, পান পাতা, মধু। গোটা গোলমরিচ আর আদা কুচি অল্প থেঁতো করে নিলাম। এক নম্বর, আদা তুলসী চা। এটা বানাবার জন্য 300 মিলিলিটার জলে অল্প থেঁতো করা আদা, 6 থেকে 7টা তুলসী পাতা, 1টা পান পাতা আর 7 থেকে 8টা থেঁতো করা গোলমরিচ দিয়ে ঢাকা বন্ধ করে 10 থেকে 15 মিনিট ফোটান। ঢাকা বন্ধ করে ফোটালে এই সমস্ত ভেষজের গুণ এই জলে মিশে যাবে। 10 থেকে 15 মিনিট পরে গ্যাস অফ করে মিশ্রণটা নামিয়ে ছেঁকে নিন। যদি এই চা খুব বেশি কড়া মনে হয় তাহলে এতে অল্প গুড় অথবা মধু মিশিয়ে নিন। এবার এই চা আস্তে আস্তে সিপ বাই সিপ খান। এই গরম পানীয় গলায় গেলে গলা খুসখুসের মতো সমস্যা দূর হবে। 2 নম্বর, আদা হলুদ তুলসী চা। আদা হলুদ তুলসী চা বানাবার জন্য একটা পাত্রে 300 মিলিলিটার জল দিয়ে তাতে থেঁতো করা আদা, 7 থেকে 8টা গোলমরিচ থেঁতো করা, 7 থেকে 8টা তুলসী পাতা আর 1/4 টিস্পুন হলুদ দিয়ে 10 থেকে 15 মিনিট ফোটান। 10 থেকে 15 মিনিট বাদে এটা গ্যাস থেকে সরিয়ে ছেঁকে নিন। এবার এতে 8 থেকে 10 ফোঁটা পাতিলেবুর রস ও 1 টিস্পুন মধু মেশান। এই 2 ধরনের চা ছাড়াও 3 নম্বর অনুপান হলো 1 টেবিল চামচ মধুতে 2 থেকে 3 ফোঁটা আদার রস আর 1 পিঞ্চ হলুদ মিশিয়ে সেটা আস্তে আস্তে খান। এমনভাবে এটা খাওয়া উচিত যাতে এই মিশ্রণটা গলায় কিছুক্ষণ থাকে। এতেও কিন্তু আগের 2টো অনুপানের মতো একই কাজ হবে। আর একটা কথা, এই অনুপান খাওয়ার পরে কিন্তু 20 থেকে 30 মিনিট কোনো কিছু না খাওয়াই ভালো। তাহলে এইসব হার্বসগুলো কিন্তু আরও ভালোভাবে কাজ করে আর রিকভারিটাও অনেক ফাস্ট হয়। তবে শুধুমাত্র এই অনুপান খেলেই কিন্তু সর্দি কাশি সারবে না। এর সাথে আরও যেটা করতে হবে
সেটা হলো স্টিম নেওয়া অথবা গার্গলিং। এই স্টিম নেওয়ার জন্য যদি আপনার কাছে স্টিমার থাকে তবে খুবই ভালো, আর না থাকলেও অসুবিধা নেই, যে কোনো বড় মুখের পাত্রেও একই কাজ হবে। যেমন আমার কাছেও স্টিমার নেই, আমি এই সসপ্যানটাকে ইউজ করি স্টিমার হিসেবে। প্রথমে এটাতে অর্ধেকের একটু বেশি জল দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটা মোটা তোয়ালে দিয়ে মাথাটা ঢেকে এই স্টিমটার ভেতরে ডিপ ব্রিথ করুন, যেমন আমি এখানে দেখাচ্ছি। এটা একটানা 2 মিনিট করে 1 মিনিট রেস্ট নিতে হবে, এরপর আবার 2 মিনিট স্টিম নিতে হবে। এভাবে টানা 10 মিনিট স্টিম নিলে কিন্তু নাসাল কনজেশন থেকে ইনস্ট্যান্ট রিলিফ পাওয়া যায়। এই জায়গায় চাইলে কিন্তু এই জলে 2 থেকে 3 ফোঁটা ইউক্যালিপটাস অয়েল, মেনথল বা বেনজিন ফেলে সেই ভেপারটাকেও ইনহেল করতে পারেন, এতেও কিন্তু একই কাজ হবে। এই স্টিম নেওয়ার সময় কিন্তু কয়েকটা কথা মনে রাখতে হবে। 1 নম্বর, মাথা তোয়ালেতে ভালো করে ঢেকে রাখতে হবে যেন কোনোভাবে স্টিম বাইরে না বেরিয়ে যায়। 2 নম্বর, 1 মিনিট রেস্ট নেওয়ার সময়ও কিন্তু মাথা তোয়ালের বাইরে বের করা যাবে না। 3 নম্বর, চোখ ভালো করে বন্ধ রাখতে হবে যেন কোনোভাবেই স্টিম চোখের ভেতরে না যায়। 4 নম্বর, স্টিম নেওয়া শেষ হবার সাথে সাথেই কিন্তু মাথার ওপর থেকে তোয়ালেটা সরানো যাবে না। 2-3 মিনিট এইভাবেই মাথাটাকে তোয়ালে দিয়ে ঢেকে রাখুন। মুখটা একটু ঠান্ডা হলে ভালো করে মুছে তারপরে মাথার থেকে তোয়ালেটা সরান। নাম্বার 5, স্টিম নেওয়ার সময় অতি অবশ্যই ঘরের ফ্যান বন্ধ রাখুন। নেজাল কনজেশনের পরে এবার থ্রোট প্রবলেম। গলা ব্যথা বা গলা বসে যাওয়ার অব্যর্থ ওষুধ কিন্তু নুন জলে গার্গল করা। দিনে 2 থেকে 3 বার গার্গল করলে কিন্তু এই সমস্যার থেকে সহজেই রেহাই পাওয়া যায়। এতক্ষণ আমি যে সমস্ত কথাগুলো বললাম সেগুলো সবই কিন্তু সর্দি কাশি ভালো করার উপায়, কিন্তু এই প্রসিডিওরগুলো মেনে চলার সাথে সাথে লাইফস্টাইলেও কিন্তু কিছু নিয়ম মেনে চলা উচিত, যাতে এই সমস্যা দ্রুত সমাধান হয় এবং সমস্যাগুলো ফার্দার রেকার না করে। এই নিয়মগুলো হলো: 1 নম্বর, সকালে ঘুম থেকে উঠেই স্নান না করা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছুক্ষণ হাঁটাচলা করে তারপরেই কিন্তু চান করতে যাওয়া উচিত। নাম্বার 2, স্নানের পরে মাথা খুব ভালো করে মুছে নিন। মাথা ভেজা থাকলে কিন্তু এর থেকে ভীষণভাবে ঠান্ডা লাগে। নাম্বার 3, ডাইরেক্ট পাখার নিচে বা এসির সামনে বসবেন না, অন্তত পক্ষে যতদিন না সর্দি কাশির সমস্যা ভালো হচ্ছে। 4 নম্বর, সব সময় স্নানের পরে গার্গল করুন বা স্টিম নিন, স্নানের আগে নয়। 5 নম্বর, খুব বেশি করে ঈষদুষ্ণ জল খান, এতে শরীরের সমস্ত টক্সিনস ওয়াশ হয়ে যাবে। 6 নম্বর, ফ্রুট জুস বা ওই জাতীয় ঠান্ডা খাবার অ্যাভয়েড করুন। 7 নম্বর, অয়েলি ফুড খাবেন না। 8 নম্বর, কনস্টিপেশন যাতে না হয় সেই দিকে খেয়াল রাখুন। 9 নম্বর, মিল্ক বা মিল্ক প্রোডাক্ট অ্যাভয়েড করুন, এতে কাশি হতে পারে। 10 নম্বর, স্টিম নেবার পরে বা গার্গল করার পরে সবসময় মাথা বা গলায় একটা হালকা স্কার্ফ জড়িয়ে রাখুন। সারাদিন এই সব মেনে চললেও রাত্রে শোবার আগে কিন্তু কয়েকটা নিয়ম ফলো করুন। রাত্রে ডিনারের পরে যদি সাইনাস বা নেজাল অবস্ট্রাকশনের প্রবলেম থাকে তাহলে অবশ্যই একবার স্টিম নিন, বা গলা ব্যথা বা গলা বসে গেলে একবার নুন জলে গার্গল করুন। গলা ঢেকে ঘুমুন। চেষ্টা করুন নিজের বাঁ দিকে ফিরে ঘুমোতে, এতে কাশি কম হয়। সারাদিন যদি এই সমস্ত রুটিন আমরা ফলো করে চলতে পারি তাহলে কিন্তু ওষুধপত্রের সাহায্য ছাড়াই আমরা সর্দি কাশি সারিয়ে ফেলতে পারবো একেবারে ভেতর থেকে। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? অবশ্যই জানান আপনার মতামত নিচের কমেন্ট সেকশনে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ এটাকে একটা লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর পাশের নোটিফিকেশন বেলটা হিট করে দিন সমস্ত ভিডিওর রেগুলার আপডেটস পেতে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আনটিল দেন, স্টে সেফ অ্যান্ড স্টে হেলদি।